सिरांजाति कक्टमा चेनी कक्टमा थोनाय मौनी गामी अजित केपरमा सामू सित्रा तंगाई रोबाई लामा गई बुथा जाना नायका दिन 16 जून दान क्राक्सालों सिरांजाति कक्टमा चेनी कक्टमा थोनाय मौनी गामी अजित केपरमा सामू सित्रा तंगाई रोबाई लामा गई बुई बुथा जाना नायका दिन जून दान जितक सारमारी क्राक्सालों कक्थनाई रंग चतुर्थ स्तम्भ हंजाग लामने जत गिरिमो सुद्र मौन मेचने कक्तमा थुम कुबुने फुनुग फिया कुबुने सामतना थांगै बथाजाना नाख्या स्रां जाति कक्तमा चिनलनि अजित्य बर्मा अजित्य बर्मान पुल्या मंगिया कामे हस्पिटल सागराइर जाखा उलन बेलै साग देरा जाखने फागै पुल्या बेरन साग नाइन पाये खुवाई हांग साग खाम नग रिफर खाइर जाखा पाते मैंने कक्त मामान थांगी सबकिया मंगिया कामी आर्ट ब्लक ने बीएससी चेयरमैन सुनील देव बर्मा खय हांगर सगनाय नगो सगुए कक्तनर बाय पातिमुनि क याफां तामो सुजागै सावि खनारका अजित देव बर्मा तेलमुरा ने कक्तमा थुमुइ पाए किफ्रि तमने मंगिया कामी बखा लगुबिने बाय पतंग तेलमुरा व कक्तमा थुमुइ पाए मंगिया कामी फाजिम थांगै तमने जराबो बाक थक पाजिगै पेट्रोल पाम्प थक नाय पाए खरक बा बाकते उस्कुते तबै बनो चप्र फाकिया बुनाई रंग ने सिकांग कैसा मामला चलो तंग हाइन बै सिकांग मामला से पाया कंटांगे तैसा सामुसता ताना नाय तंगने सजामा बै सामुसता तमाइ रो खरक बारो हेलमेट बै बुना चेंखा अजित देव ब्रह्मान ते खारे गानाने सियारे हटल थांगिब कुथुमे बुमाने कक सबै खनारका अजित देव ब्रह्मा खरक बने आदम एबा बुनाई बखरक अंखा प्रबित देव ब्रह्मा बुफानि मुं विद्या मोहन देव ब्रह्मा नक चखमा गादनि रांतिला आमचाय कक्तमा थुनाय बुजानाय अजित देव ब्रह्मानि बख्रावते खुंजु बेलायखोनो जोत गलायख्या ताबो खय हांगो सारनाय नगो सारनाय जागो दङ बुदायरनि मंगै थानाव एफेर खलायजाबाय होनि बसाखा आज 16 तारिख 6 महिना 2020 सुबह करीब 11:30 बजकर मैंने जब सीपीएम पार्टी का न्यूज पढ़ने के बाद दिल्ली हमारा सब रवाना हुई थी। मेरा साइकिल का पेट्रोल खत्म हो रहा था और पेट्रोल लेके जब यह पेट्रोल पंप से जब मैं फिर मुंगिया का भी ट्रक आ रहा था उस टाइम पे 5 लोग एक स्कूटी है एक बाइक है उस स्कूटी में 3 बैठा हुआ और बाइक में 2 बैठा हुआ तो ये लोग हमारे नज़दीक पर आना लगा तो एक को मैंने मेरा जान पहचान था जिसका नाम प्रवीर देव वर्मा है मैं उनको पूछा कहाँ जाने वाला था तो इन्होंने हमको जवाब दिया आज तो लोग मारने के लिए आया है तो उसके बाद मैंने इन लोगों को क्रॉस करके रुका के पूछा किसको मारेगा क्यों मारेगा तो ये लोग को ऐसे पूछने के बाद और 2-3 मोर जब कर पीएचसी हमको रेफर किया इससे मतलब ये खुआई और मेरा अभी मेरा कान का पत्ती और सर बिल्कुल बुरी तरह बहुत दर्द है सह नहीं पा रहा हूँ अभी बस यही बैठा हुआ हूँ। एक होटल था 43 माइल पर होटल का नाम है सियारी होटल और सियारी होटल का बीचों बीच एक ओके बड़ा सा पेड़ था वही भी एक रेस्ट हाउस भी था बारिश भी आया हुआ और बारिश आने के बजाय मेरा साइकिल के पीछे जो बैठा हुआ इसका नाम बुधराज देवर्मा है वो दौड़ के होटल के अंदर में चला गया मैं अकेला साइकिल पर रह गया उसके बाद वो 5 लोग भी वहाँ का जो रेस्ट हाउस है वही भी जाके रेस्ट किया तो मैं भी वही भी चला गया बारिश का कारण तो उसके बाद मैंने जब फिर पूछना लगा कि वो मारेगा पहली जो तुम्हारा जो एक प्रॉब्लम्स भी हो रहा था वो अभी तक ख़त्म नहीं हुआ एक वहाँ का एक गांव का उत्तम देवर्मा ने इनके नाम पर FIR भी किया हुआ है तो पहले का जो सिलसिला अभी ख़त्म नहीं हुआ तो अभी फिर तुम लोग ऐसे करने के लिए जाने जा रहा है तो इस तरह तो नहीं होगा मैं इसको समझा रहा था तो अचानक इसके इन्होंने अचानक मेरे कान पर हेलमेट से मारा तो मैं वहीं पर गिर गया उसके बाद मैं अपनी जान बचाने के लिए वहीं पर वहाँ से बारिश के बीचों बीच मैंने दौड़ के होटल के अंदर गया और मेरे सामने जो लड़का एक था उसके बाद इन्होंने हमको देख के मना करने के लिए आया और 5 लोग हमको 5 लोग के अंदर में 3 लोग मारने वाला था मार रहा था तो 2 मना कर रहा था तो इस तरह मार मार के हमको होटल के अंदर में लेके गया और होटल का मालिक फिर
वहाँ खड़ा होकर जब हमको पीट रहा था तो देखकर इन्होंने मना किया। उसके बाद आसपास का लोग जानने के बाद ये लोग अपने आप हार गया वहाँ। मेरा नाम क्या है? मेरा नाम उचित देवरमा है, मैं संसदी चैनल में काम करता हूँ, मुंगिया का भी और है। मुंगिया का में पीएस में क्या मामला किया? मुंगिया का मैं पीएस पार्टी किया उस टाइम पे, लेकिन मैं अपने सर दर्द का कोई बर्दाश्त नहीं हो सका, मैं तुरंत पीएच मुंगिया का वो खास क्या और पर सकमा का तो बीएस वो थक दाना ही था क्या बीएस वो थक दाना ही था मैंने पर डेट खाई थी क्या डेट खाई थी ये लामा वो अजय प्रोफिट डेब्रमा भाई माला क्या माला ये अजित सिंह का बनो नियंग थाना प्रोफिट निशिंग का सिंहमानी आप बस हाओ भरक बुना नहीं सौ गए भरक बुना नहीं सौ गए सिंहका हिंदी लाई दिन सिंह लाई फैली लाई फैमिली या गुलो आ जगह वाटी खाई शेरी होटल चौक्रीस माइल गए आने कैमरा रॉक दंगी कैमरा रॉक दंगान यागो बैग आं तीजा गई अब सिने से होटेल थे होटेल आगे बस सैकल जाहे काबना टंगरखा टंगरू मैंने या गुलो आरो बर भाई सब गया सब गया गई बाथक लाइए बर कक सालय तमाम नुहका कक सालय तमाम बर बर बुलाई तमानी अब हाई नुहरका बुलाई मानी पर खारी फैगे यहाँ होटेल लगी होटेल लगी खारी फै हम भाई नारक दंजाखा हाँ बुनाई गए तो आं कैसा बैठे नुहका तो बर गए दंग और बाथक मानी जगह विश्राम आगत आ जगह आस कह नुलिया उपलब्धि प्रबित बै प्रबित नल नुहरका जे बनबूल ब्रक गई तो बीजेपी ने लीडर होना सम्भव कक्टमा तो अब हाई जे सिकां लाइ थाना तारीख तो आं सैमान आनी नगो बर थांजा हर थी बरान नाइटुजा गुनारक खानाओ आं अब हाई नगो गया तेने आं कैक दिन आं नगो टंगा खारीब टंगा यहाँ मंगिया कमी रगन भाई आं तो एने तो कुनु खाया अब तो बंगनी व्यवहार से अब तो आं सिलिया अब तो बंगनी व्यवहार इमी व्यवहार तो अब जे बद्राई उत्तम जे बुजा मानी आपने व्यवहार तो ये बुखा ना कि बुबी बुखा आम तो आस हम क्लियर नहीं आपने गुबुन सामू तना थे दफाने से बड़ा बुजाखा कक्टमा थोड़ा अजित देवरमा दफा किसी दफा वाल लाइ आ किसी आ चालय माहाय फान गना कपलाई थो फिया थे बैठने दफानी ने यो दफान थानजा खाने कक सालय दफा किसी दफा थी योर थानजा अंगी मांगला खाने सालय दंखा वनस गुकुर भारत हानी जतने हाथ दूसरी मथा एबीबी तीव्र प्रदेश दशा आदम एमबीबी यूनिवर्सिटी लेखा परिमानी कक बर्तमान दुई बीसी थानी सिमंगल रेखा बाद हानी जतने कतो रिंसुंगलने मथा एबीबी तीव्र प्रदेश दशा आदम एमबीबी यूनिवर्सिटी लेखा पढ़नी कक बर्तमान दुई बीसी थानी सानुला जुदा खलायी रिंसंगई रंगनी प्रमोशन लेखा पर आक्रम दर रुई रिंग नुनी बीसी थानी सानुलाखा थाना साल किसान सिकां हास्टनी यासु मंत्री अक्रा तई रिंग मंत्री थानी बरक बर सानू तई मारेखा हायु मारुवे कोरोना भाईरस आक्रा जा तई लकडाउन खाक्रो जा हबा हाजरा बो लेखा पर बो बेलेखने के बमु आसाख्या रिंग नक कत रिंग नक युंग आबुनी यानि भाके योगी मानाय विक्रम यूनिवर्सिटी सम्मानियों भाइस चांसलर संगे हमें देखा करी एवं आपनारा जानें जे किछुदिन पूर्वे आम्रा माननीय शिक्षामंत्री एवं उपमुख्यमंत्री काछे आमादेर अखिल भारतीय विद्यार्थी परिषदेर एकटी दाबी सनद जा अखिल भारतीय विद्यार्थी परिषदेर विभिन्न छात्र छात्रीदेर थेके नेवा तादेर दाबीगुली आम्रा उनार काछे उपस्थापन करी एवं से ही संगे आमरा देखते पेयेछी विभिन्न भारतवर्षेर विभिन्न यूनिवर्सिटी तत्संगे त्रिपुरा यूनिवर्सिटी तो तादेर एकटी खसड़ा तारा दिएछे स्टूडेंटदेर की करे तारा भविष्य परिकल्पना करेछे की करे तादेर परीक्षा एवं अन्यान्य
জিনিসগুলি তারা সম্পাদন করবে। এই মুহূর্তে এমবিবি ইউনিভার্সিটির তরফে এখন পর্যন্ত কিছু দেওয়া হয়নি, তার জন্য আমরা উপাচার্যের সঙ্গে দেখা করেছি। আমরা আমাদের কিছু দাবিগুলা যা দিয়েছি তা আমরা বলেছি এবং তাদের কি মতামত এবং ভবিষ্যতে কি পরিকল্পনা করতে চাই সেই বিষয়গুলো নিয়ে আমাদের মধ্যে একটা আলোচনা মাননীয় উপাচার্যের সঙ্গে আমরা করেছি। তো কি কি আশ্বাস দিলেন তিনি? আমরা যে দাবিগুলা নিয়ে বা যে সাজেশন ওনাকে দিয়েছি উনি আশ্বস্ত করেছেন যে ওনারা ভবিষ্যতে এগুলি নিয়ে মিটিং করবেন এবং ওনাদের চলছে এইসব বিষয় নিয়ে জিনিস, তো আমাদের আশ্বস্ত করেছেন উনি। তো কী কী দাবি নিয়ে আপনারা কথা বলেছেন আজকে? আমরা বিভিন্ন যে পরীক্ষা পদ্ধতি কী করে হবে, তারপর ছাত্রছাত্রীদের প্রমোশনের ব্যাপারগুলো, প্রমোশন কী করে হবে এইসব ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে। ভবিষ্যতে আমরা ওনার কাছে একটা দাবি সনদ নিয়ে যাব এরকমও আমরা বলেছি, তো উনি বলেছেন দাবি সনদ নিয়ে গেলে ওই দাবিগুলো নিয়ে আলোচনার মাধ্যমে আজকে হয়েছে, ভবিষ্যতে আমরা লিখিত পত্রের মাধ্যমে ওনাকে অবগত করব। কি যার সঙ্গে দেখা করেছেন আজকে তা ওনার নাম কি? ওনার নাম হচ্ছে পোদ্দার স্যার, এস পোদ্দার স্যার। আপনার নাম? অঙ্কুশ চক্রবর্তী। ডেজিগনেশন? স্টেট ইউনিভার্সিটি ইন্টার। আপনার? স্টেট ইউনিভার্সিটি ইন্টার। থানা তালক লগ্রমী লকডাউন নি বাকে রং স্রং মঙ্গ বেলেখিন জঞ্জাল আচাই খা হানে বাই রং সিনল নি ফাসিন ওয়ান সুবিনো এ বি বি পি ও শানম লাই লাই খা হানে শাকা ভারত হানে কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পরি বেরুনে রে মা বাই হাকতর মারি ওনে কাইসা সামবুতা ইয়াগোনা হালকা করোনা ভাইরাস আকা জাগো কাতিনা বাবে লকডাউন সাকরাই রুমানি বাবে যত বেরেনি বড়কনি লাংমা দেরা ওই টঙ্কা আপনি বাবে মন্ত্রী বক্র ইয়াপে সেমানি চুক্তিয়া হাইনি বাই হাকতর মারি ওইন খরক সাই সাই বড় চামুং নমুনি বিয়ারে খোলাই যা বাধানি কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পলি বেরুনি রিমা বাই হাকতর মারি বুন কাইসা সামং বুতাং ইয়াগনা জাখা করোনা ভাইরাস আকার জগ কাতিনানে বাগে লকডাউন সাকরাই রুমানি বাগে যত বেরুনি বৌরমি লামা দিরা উঠাঙ্কা আবনরগই মন্ত্রী বক্র নরেন্দ্র মোদী ইয়াপরে সামানি চুকজাবলিয়া হানি বাই হা কতর মারি বুন খরক সাই সাই বড় চামং নমঙ্গ বিয়ালক লাখিয়া আপনারকমে সিপিআইএম কাইব্রে সামনতে খরং তিসাকা অসানমূলক অংখা আইকর তান তার দক মাগনা রাসন দুনানি যত নুখুঙ্গ তা ল 7500 খলাই রাং নানি আগুলি তে কামিব সামুযোগ্রাম নানি খুবই কুবুন র গ্রাক সালো আগরতল মেরল মাত তংমা বদলনি হাবনগ কাইসা কথমানি কথ মুখলাই ও কক্ষাকা সিপিআইএম হাসে কমিটির তাংফাং গৌতম দাস সামার জন্য তাদের কোন রকম সেই পদক্ষেপে নেই, এর বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ কর্মসূচি এর মধ্যে থেমে থাকবে না, আমাদের যে লড়াই আন্দোলন সেটা চলবে এবং এই পাশাপাশি আজকের এই কর্মসূচিতে যে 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 সমস্ত জায়গাতে বাধা দেওয়া হয়েছে আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি এবং এভাবেই যে দিন এভাবেই যাবে না, সব কিছুরই শেষ আছে, একটা শেষ আছে। তো সুতরাং যাদের যে সমস্ত দুর্বৃত্তদের লেলিয়ে দিয়ে আজকের এই হামলা করার চেষ্টা করেছে তার বিরুদ্ধে নিশ্চয়ই আমার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ দাঁড়াবেন। আর পাশাপাশি এই কোভিডে আক্রান্ত যারা তাদের জন্য আমরা বারবার বলছি যে তাদের যে পর্যাপ্ত তাদের যা যা চিকিৎসার জন্য যা যা ব্যবস্থা নেওয়া সেগুলো নেওয়া, ফ্যাসিলিটি কার্ড কোয়ারেন্টাইন সেন্টারের সংখ্যা বাড়ানো এবং যারাই বাইরে থেকে আসছে সবাইকে টেস্ট করা, এই কাজ অত্যন্ত সৎ এবং সেখানে প্রচণ্ড রকম সরকারের গাফিলতি আছে। এবং যেটা গতকালকে ঘটল যে এখানে ভগৎ সিং যে যুব আবাসে যে ওখানে যে ফ্যাসিলিটি কোয়ারেন্টাইন সেন্টার বা যে চিকিৎসা কেন্দ্রে যারা রয়েছেন তাদের কোয়ারেন্টাইন পিরিয়ড শেষে তারা বাড়িঘরে ফিরে যাবেন, তার জন্য যানবাহনের পর্যন্ত ব্যবস্থা করে নিয়ে এমনি ছেড়ে দিয়েছে, এটা একেবারেই অমানবিক কাজ। আমরা বলেছি যে তাদের যানবাহনে করে তাদের বাড়িতে পৌঁছে দিতে হবে, নাহলে পরে উপযুক্ত ভাড়া দিতে হবে এবং অন্যান্য জায়গাতে অনেক জায়গাতে ইয়ে আসছে, অভিযোগ আসছে যে খাওয়ার মান অত্যন্ত নিম্নমানের। এটা একটা মানুষ যে একটা একটা যে যে ধরনের একটা মানুষকে বাঁচানোর জন্য যে ধরনের ইয়ে নেওয়া দরকার যে উপযুক্ত খাদ্য দেওয়া সেটা পর্যন্ত সরকার দিচ্ছে না,
আমরা এই সমস্ত অব্যবস্থার ইয়ে করছি এবং বড় কারে কথমানে কথম মানজাখা কসাম এমপি জিন্দ্র চৌধুরী নকারে বদনে যুদা যুদা আদরা त्रिपुरा हास कोरोना आकार मान बांगनी टंका स्कूल कलेज थी रंगनो यूं ताम सलाइबा जगह टमा बै बेलाने लेखा पारा केवम आज क्या अब ने बाबा हास्ते हाब रंग बेदार कमेटी खाई दाखिल रंगनो कदती रंगनो यूं फेवना बाबा चाहिए दोसाखा हास्ने रंग मंत्री रतन लाल ना त्रिपुरा हास्टिव कोरोना आकार मानी बागन टंका स्कूल कलेज तथा सिलई गई लेखा पढ़ाने के आशाखा अब हास्ते हाँ रंगाल कमिटी खाई डाक्टर रंगनो रंगनोखा रंग मंत्री रतन लाल नाथ मंत्री रतन लाल नाथ ते बसाखा नर्थ इस्ट हावजन सिलई त्रिपुरा हास्ते कोरोना पजिटिव बिल आकार टंका अब बिल আমাদের স্কুলগুলি স্কুল কলেজ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলি রিওপেনিংয়ের ক্ষেত্রে আমাদের রাজ্য সরকারের একটা পরিকল্পনা রয়েছে। আমরা জানি কেন্দ্রীয় সরকার মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক পরবর্তী সময়ে কোনো এক সময় রাজ্য সরকারের উপরে ছেড়ে দিতে পারে কখন তারা শিক্ষা প্রতিষ্ঠানগুলি খুলবে। তখন আমরা শিক্ষা দপ্তর বসে একটা আলোচনা করে ঠিক করলাম শুধুমাত্র শিক্ষা দপ্তর নয় এই রাজ্যের সকল অংশের মানুষকে ইনভলভ করা দরকার এবং সবাই মিলে আমরা ঠিক করব কখন শিক্ষা প্রতিষ্ঠানগুলি খোলা উচিত, কিভাবে খোলা উচিত, খোলার পরে কি কি ব্যবস্থা নেওয়া উচিত, সে এই ধরনের একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি। এই বিষয়টি আমি মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেছি, মুখ্যমন্ত্রী এর ব্যাপারে সম্মতি দিয়েছেন। আমরা ঠিক করেছি একটা কমিটি বানাব, কমিটির মধ্যে থাকবে আমি যেমন থাকব প্রাক্তন শিক্ষামন্ত্রীও থাকবেন, থাকবে হায়ার এডুকেশন কাউন্সিলের চেয়ারম্যান, থাকবেন আমাদের একজন ভাইস চ্যান্সেলর শিক্ষা প্রতিষ্ঠানের, থাকবেন আমাদের শিক্ষা সচিব, থাকবে আমাদের শিক্ষা দপ্তরের দুই অধিকর্তা থাকবে এবং স্বাস্থ্য দপ্তরের দুই ডাইরেক্টর এবং এনএইচএম এর ডাইরেক্টর। এছাড়া পর্ষদের বর্তমান সভাপতি, আগের সভাপতি এবং বিভিন্ন শিক্ষক সংগঠনের যারা নেতৃত্ব রয়েছেন একজন করে প্রত্যেক সংগঠনের তাদের নেতৃত্ব যারা রয়েছেন তারা থাকবে, ছাত্র সংগঠনের নেতৃত্বরা, একজন সাংবাদিকের মধ্যে একজন থাকবে। এই অনেককে নিয়ে আমরা বিশিষ্ট শিক্ষাবিদ রইল। এই তাতে হবে কি আমাদের যে সকল স্তরের মানুষ, ছাত্র সংগঠন, শিক্ষক সংগঠন, প্রাক্তন শিক্ষামন্ত্রী, প্রাক্তন পর্ষদ সভাপতি সবাইকে নিয়ে আমরা ট্রেনিং করে কবে স্কুল খোলা, যখন আমাদের কেন্দ্র সরকার থেকে সিদ্ধান্ত আসবে তখন যেন আমরা আমাদের দেরি না হয়, ডিলে না হয়, সেজন্য আমরা এ ব্যাপারে একটা সিদ্ধান্ত গ্রহণ হয়েছে। আমি কমিটি গঠন করার পূর্বেই আমি প্রাক্তন শিক্ষামন্ত্রীর সাথে কথা বলেছি ফোনে, উনি ওনার সম্মতি প্রকাশ করেছেন, বলছে এটা ভালো জিনিস, সবাইকে নিয়েই আমরা আমাদের রাজ্যের স্বার্থের ব্যাপার, আমরা ছাত্রছাত্রীর স্বার্থের ব্যাপার সবাইকে নিয়ে আমরা স্কুল করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। বর্তমানে অ্যাপ্রুভাল বাকি রয়েছে, সিএসওএ সিএম এর অ্যাপ্রুভাল রয়েছে, এটা হলে আমরা কিছুদিনের মধ্যেই আমরা আমাদের মিটিং ডাকার আমরা ব্যবস্থা করব। এবং শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে 17-18 তারিখ ওনার একটু অসুবিধা আছে, তো 17-18 তারিখ আমাদের এখন কোনো প্ল্যানিং নেই মানে কবে মিটিং ডাকবো, তবে এটা পরবর্তী সময় 17-18 দুজন বাদ দিয়ে যে কোনো সময় পরবর্তী সময় একটা মিটিং ডেকে আমরা এখনই একটা মিটিং ডাকবো, ডেকে আমাদের প্ল্যানিং করে রাখবো, যখন সিদ্ধান্ত আসবে আবার দরকার হলে আবার বসবো, যদি প্রয়োজন বোধ হয় তখন আমরা এই ধরনের একটা প্ল্যানিং করে রেখেছি। এবং আমরা সবাইকে নিয়ে আমাদের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ এখন, এবং করোনা এখন পিরিয়ড চলছে এবং পঞ্চম পর্যায়ে চলছে, সুতরাং আমরা কোনো কিছু আমাদের কোনো ছেলে মেয়ের ছাত্রছাত্রীর যেন কোনো ক্ষতি না হয়, বিশেষ করে এই এই করোনা আক্রান্তে যাতে আমাদের কোনো ছেলে মেয়ের কিছুমাত্র ক্ষতি না হয় সেই দিকটিকে বিচার করেই আমরা এই সিদ্ধান্ত নিতে হয়েছে। এবং আমাদের কেন্দ্রীয় সরকারের কিছু গাইডলাইনও থাকবে, সেই গাইডলাইনগুলিও সবার সামনে আমরা প্লেস করবো, কী কী গাইডলাইন রয়েছে, 10 বছরের নিচে হলে কী ধরনের গাইডলাইন, স্কুলে যেতে হলে
মাস্ক পরে যেতে হবে, সাবান এবং জলের ব্যবস্থা রাখতে হবে, রানিং ওয়াটারের ব্যবস্থা রাখতে হবে। এর আগে আমরা রানিং ওয়াটারের যেগুলি শর্টেজ আছে সেটাকে আমরা ট্যাঙ্কের ব্যবস্থা করছি এবং সেখানে যেন রানিং ওয়াটার পড়ে সেই ব্যবস্থা করছি, এবং কতজন করে স্কুলে যাবে স্টেগার সিস্টেমে আমরা স্কুল চালাতে পারি কিনা এইসব ব্যাপার আমরা আগেই প্ল্যান করে রেখেছি। তো একটু মানে গ্রাজুয়ালি খারাপের দিকেই যাচ্ছে আমাদের দেশও। প্রথম যেটা মনে হয়েছিল যে আমাদের দেশ বোধ হয় খুব বেশি এফেক্টেড হবে না, কিন্তু এখন তো দেখা যাচ্ছে যে প্রতিদিনই বাড়ছে আক্রান্তের সংখ্যা, যেমন বাড়ছে মৃত্যুর সংখ্যাটাও বাড়ছে, তার মধ্যে আবার কতগুলো রাজ্য তো খুবই বেশি। এবং আমাদের উত্তর পূর্বাঞ্চলের মধ্যে পপুলেশন যদি দেখেন সেই তুলনায় আমাদের রাজ্য এখন আজকের দিনে 1064 হয়ে গেছে আক্রান্তের সংখ্যা, মানে হাইয়েস্ট ইন দ্য নর্থ ইস্টার্ন স্টেটস। তো ফলে কি হচ্ছে, কি হবে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কি এভাবে বন্ধই থাকবে, এই চিন্তাটা আছে সকলের মধ্যে। রাজ্য সরকারের যেমন চিন্তা আছে আমাদের সকলের আছে, অভিভাবকদের আছে, ছাত্র শিক্ষক শিক্ষাবিদ সবাই চিন্তা করছে কি হবে ছেলে মেয়েদের এই শিক্ষা বর্ষটা এবং আগামী বছরেও কি হবে, এগুলো খুব চিন্তার মধ্যে আসছে। এবং করোনা পরিস্থিতি কতদিন লাস্টিং করবে কেউ তো বলতে পারছে না, এটা গোটা বিশ্বের বিজ্ঞানীরা চর্চা করছে সবকিছুই করছে, কিন্তু কেউ তো নিশ্চিতভাবে কিছু বলতে পারছে না। আর যতক্ষণ পর্যন্ত তার সুনির্দিষ্ট কোনো ভ্যাকসিন না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কারো পক্ষে বলাই হয়তো সম্ভব না, হয়তো সম্ভব না আমি এইভাবেই বলছি। তো একদিন হয়তো শেষ হবে, কিন্তু এখন কি হবে, তো এই বিষয়টা নিয়ে আমাদের রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী দিন দুয়েক আগে আমার সাথে কথা বলেছিলেন। তো আমরা এখন কি করব, কিভাবে স্কুলগুলো খোলা যায়, কবে খোলা যায়, এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলতে চাই সবাইকে নিয়ে। খুব ভালো প্রস্তাব, আপনি সবাইকে ইনভলভ করুন, ছাত্র শিক্ষক আমাদের রাজ্যের শিক্ষাবিদ যারা আছেন, বিশ্ববিদ্যালয়ের যারা বেঁচে আছেন, হায়ার এডুকেশন কাউন্সিলের যিনি চেয়ারম্যান আছেন, সকলকে ইনভলভ করুন, করে সবাই তো ভালোর জন্যই বলবে। তো ইতিমধ্যে আমি দেখছিলাম যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে আমাদের কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী রমেশ পোখরিওয়াল ওনার সাথে তারা অনলাইনে পিটিশন দিয়ে কথাবার্তা বলছেন যে কেন্দ্রীয় সরকার কি ভাবছে এটা নিয়ে। এটা গত সপ্তাহের ব্যাপার আমি বলছি, এবং অনেক রাজ্যেতেই বোর্ডের পরীক্ষাগুলো কমপ্লিট হয়নি সব জায়গায়, তো সেই পরীক্ষাগুলো বাকি পরীক্ষাগুলো কী হবে, যেমন আমাদের এখানে বাকি আছে একটু পরীক্ষা বাকি আছে কয়েকটা, তো এই সবটা বিষয় নিয়ে আলোচনা ভিত্তিতেই একটা সহমতে পৌঁছানো দরকার। তো আমরাও এটা মনে করি, এবং একটা কমিটি গঠনের প্রস্তাব এসেছে। তো আমি তো জানি আমার সাথে কথা বলেছেন আমাদের শিক্ষামন্ত্রী মহোদয়, আমি এই ধরনের প্রস্তাবে সহমত পোষণ করেছি যে সবার সাথে কথা বলেই একটা কিছু হোক, কারণ গোটা রাজ্যের আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যতের প্রশ্ন, এই শিক্ষাবর্ষে কি হবে সেটা নিয়ে সবাই উদ্বিগ্ন আছে, ছাত্র শিক্ষক অভিভাবক সকলে। কাজে এরকম একটা প্রস্তাব গঠন মানে যেটা এসেছে, এরকম কমিটি যদি গঠিত হয় এবং রাজ্য সরকার এটার মধ্যে একদম হায়েস্ট লেভেলে তারাও যদি ইনভলভ থাকে, তাদের নলেজে থাকে, এটা ভালো হবে। তো আমিও মিডিয়াতে দেখেছি, দু একটা পত্রিকার মধ্যে দেখেছি যে এরকম প্রস্তাব শিক্ষা দপ্তর থেকে রাজ্য সরকারের কাছে পাঠানো হয়েছে। এখন রাজ্য সরকার ফাইনালি যা ডিসিশন করবেন সেটাই হবে। হাসি হাপাং রং তাং বেতে কতাল কমিটি খলাই রং নক রং নক কততে রং নক রং গ ফিয়বি জনানে উল রং সুনাই রং তে নগ আসুক তং নাঙ্গলা আবু হাইন ইয়া প্রেসিন নাই তং হাসি হাপাং রং সুনাই রং বাগৈ শান্তি বাজার থানা অসিনে নুয়া জিমাবাই দেবীপুর এডিসি ভিলেজ বড় রং দুই কাশা কগলাম বান্দা ফ্লাজাকা সান্দিপাজার থানা উসিনী লুয়া জিমাবাই দেবীপুর এডিসি ভিলেজ নি বড় রং দুই কাশা কগলাম বান্দা আসুক লাখা
সান্দির বাজার কফাকচি ও খপচাও দেবীপুর এডিসি ভিলেজ কাঠাম হতানি বরক রক্তঙ্গ ও আমচা ইউরিয়া চাকমাতে বরক বান্থাইয়া পোষণ বরক দঙ্গ থানা সাল কলগ্রমে হদা রোগ জঞ্জাল নাংলাইমেন ও আমচা ইয় ও কর্ম সাবি মানেন সান্দির বাজারে উশির সুব্রত চক্রবর্তী নুঙ্গু জিমাবাই দেবীপুর মাল্টি পারপাস হল নগর পাইসা কংলাম পান্ডা আসল লাইখ্যা ও কংলাম পান্ডা আসল লাই মূলত উশির সুব্রত চক্রবর্তী শাখা সরকার জবাব মারি নাই, বিজেপি সরকার জবাব মারি নাই, জনগণ সিপিআইএম কেন্দ্র কমিটির সিদ্ধান্ত ভাই সারা দেশ লগে লগে চিনি ত্রিপুরা রাজ্য হব চার দফা দাবি জনগণ নিঃস্বার্থ সংশ্লিষ্ট দাবি ও দাবি চার দফা দাবি সনদ দিয়েছি এগারোটা থেকে এগারোটা পনেরো মিনিট যাব এটি থেকে পনেরো মিনিট চিনে হওয়া চার দফা দাবি নিতে চিহ্ন আন্দোলন চিমর ফলাইনাই ও দাবি নিপিসিংহ টঙ্গ যে দেশটি সরকার রাজ্য বা সরকার না সরকার বিজেপি সরকার চুমনুখা যে রাগানি সামুং দুইশো দিনে খাইনে নাঙায় এবং বর্ধিত যে উনি যে মজুরি সরকার নিজে সাকলাই যা বর্ধিত যে মজুরি ও মজুরি প্রদান সহ বনে দুইশো দিন সামুং এবং টুয়েব নি সামুঙ্গ চালুমা খাইনাই এবং বনি লগি তঙ্গ ছয় মাস জরাতেই বক্র থেকে ওই দশ কেজিকাই চা থাই মা বাগনাই চিনি সারা রাজ্য বনি লগিও তাই বতঙ্গ যে চিনি দেশটি সরকার চিনুকা তা মহিমালয়ে জাতীয় সম্পদ চিনি দেশটি যে জাতীয় সম্পদ সরকারি যে লাভজনক যে সংস্থা তুমি আপনি তিনি যত্ন প্রায় ফালি পাখি হীন মানুষ অব আসলে জনগণই সে সম্পদ আপনার তিনি বন ইচ্ছা মতো সরকার বা আপনার ভালোই বেসরকার নিয়ে ইয়া ফারি ও জায়গায় ঋণ টঙ্কা এবং বনি লগে লগে তাই বঙ্গ যাবো শ্রম আইন অধিকার ওর যে অধিকার যেটা আমার সংবিধানের যে অধিকার
শ্রমিকরা নিজে একটা জন্মগত যে অধিকার সামন্তাম চালান যে অধিকার নুখাচ্ছে নিজেস কি সরকার ও জাগাব অবর্ণ লঙ্ঘন খাই তোমরা এবং অ আইনগ্ন জনগণ স্বার্থে কোনোরকম ভাবে ন আপনার কার্যকরী খাইনা নাইয়া এবং বনে বিপরীত মাং বন লঙ্ঘন খাই খাই বন বাতিল খাইনানি মতো শ্রমিকর মাসে মানিয়া সামুং কমানি এইরকম গোবাং মা পিছা তামিনে জনগণ স্বার্থ বিরোধী এরকম কিছু আইন বা সামন্তাং তোমরা অবহাই কিছু দাবি করব এবং বেকার কর্মসংস্থান ব্যবস্থা বেকার কথা চালু খাইনানি এইরকম চিহ্ন জাগাব চারটা দাবি সমর্থন অব শুধু চিনি পার্টি কেন্দ্র কমিটির সিদ্ধান্ত বা চার দফা দাবিছে অনকারী বলছে মুখা চিনি দেশ ও রাজ্য বিজেপি সরকার আসুক মানে চিনি রাজ্য প্রায় দুই বছর লেখা দেশ হব পাঁচ বছর আসন পরে তারপর লোকসভা নির্বাচন পরে কেতাল খাই বিজেপি সরকার না আসুকা একটার পর একটা যেরকমভাবে জনগণ স্বার্থ বিরোধী আইন জায়গায় খাই মানে যেরকমভাবে কক শাখা নির্বাচন শিখাং কিন্তু চুমনুখা ও দুই বছরনি ইয়াগুলো কোনো কিছু কোনো জায়গা সঠিকভাবে বাস্তবায়ন উনিয়া এবং খায়া বেকার উনি কর্মসংস্থান চাকরি নিয়ে ব্যাপার সেবা সামনে তিনি খবর শিখরাই নুখাচ্ছেন উল্টা সে দশ হাজার তিনশো তেইশ শিক্ষক রুণ তিনি চাকরি থেকে বাতিল খাইয়ে বর্ণ উচ্ছেদ খাই রেখা ব্যাং থানায় বরক এবং সারা রাজ্য নিয়ে লগি লগি যেন নুখা বিশেষ কাই উপজাতি এলাকা এডিসি এলাকা যে স্কুল তমনি তিনি শিক্ষানি পরিকাঠামো একদম পঙ্গু বন অবাইছে বিন ইয়াকুম সবাই বেড়াই রেখা বাহিকে চলি নাই শিক্ষা শিক্ষী বরক তিনি ব্যাং থানায় যেন নুখা তাবুক লকডাউননি তৈয়ে ও জায়গা করোনা ভাইরাস নিতে সারা দেশ নি লগে চিনি রাজ্য যে অবস্থা বরক হ্যাঁ কাম কাজ খাইলে মেয়া থাংলে মেয়া ফাইলে মেয়া যত জায়গা নো যেহেতু আবার খুব হামিয়া বেরাম বা আবার মানি না পড়ান কিন্তু জনগণীয় জায়গাও সমস্যা তো যেন সানাই যে এই বিষয়ের উন্নত গুরুত্ব নাইনা নিবাগে এবং যে প্রতিশ্রুতির মানে সরকার আবার তিনি অক্ষর অক্ষরে চুমুখা আবার আসলে পালন করা যত জনস্বার্থ বিরোধী চুমুখা দুই বছর চিনি এলাকার কোনো সামুং সেও জায়গা খাই যাব নিয়ে মারাবো নিজেরান নিজেরান বিষম সেপর দলীয় কুণ্ডল সামুঙ্গ দুর্নীতি কোনো সামুং সঠিকভাবে খাইয়া গতি সামুং হং তামুং কোনো খোঁজখবর করে এমন একটা মানে ভয়াবহ একটা পরিস্থিতি এবং জনগণ এমন একটা বিভ্রান্তি মাসে মানিয়ে তিনি এমন জায়গাও তো আবু তিনি আসলে রাজ্যের বরফ যে ওয়ান সময়া বলে বরণ বিভ্রান্তিকে সরকার ফাইমানিবা চুমুখা মাননীয় মুখ্যমন্ত্রী যে কমনি কিন্তু তামুক তিনি আসলে বরক সিমিন তিনি রাজধানী আসুগই ও জায়গা মহাকরণ আসুগই তিনি কক সিমি সিদ্ধান্ত সিমিন না হিমনুক কিন্তু সারা রাজ্য গ্রাম পাহাড় এলাকাও মানে কোনো সামনে কোনো ভূমিকা বা কার্যকরী মানে এরকম কোনো ফানো চিনি তিনি নজরও ফাইয়া অথচ দিল্লি থাঙ্গ ফাইও যেন খেলাও রং সপয় রং নিবাগে কোনো বা বুংলাক তাবো খাইবাইছে বিন রং সে গলা বসে তো লুকলাই ফেনাই হেলিকপ্টার বইতে লুকলাই ফেনে অনেক কিছু কক যেন পত্র পত্রিকা থেকে শুরু করে অনেক কিছু যেন বং নেতাদেরকে খেলাগা কিন্তু আদৌ কি আসলে আবার রং পয়সা ফাই দেখাইয়া না ফাইয়াই দেখাইয়া যেন কোনো সাইনিয়া কিন্তু যেন সানামু চুমাকা আহাই দিল্লিও বা বিজেপি সরকার রাজ্য বা আইপিএফ টি বিজেপি জোট সরকার অতটা সমস্যা তো নেই কগিয়া কিন্তু মুখা যেন আন্তরিকতা করেই গরমের বাগেই সামুং টানোর মতো সদিচ্ছা করেই সঠিক পরিকল্পনা করেই যার কারণে তিনি মুখা ও দেশ এমন অবস্থা রাজ্য এমন অবস্থা যার ফলে যেন সিপিআইএম যেন ও সময় বিভিন্ন দাবি সনত্তই যে আন্দোলন খাই দো কিন্তু আপনার বিভিন্ন সময় যেন চারটা ইম্পর্টেন্ট একটা দাবি অবনতিয়াই যেন কোনো জায়গা আন্দোলন খাই নাই এবং জনগণ নুখুন যে যেন সিপিআইএম জনগণের স্বার্থ দিয়ে চুমো জায়গায় যে আন্দোলন খাই তোমনি অবন যাতে গ্রাম গ্রাম পাহাড় পাহাড় যত এলাকা ন যেন তিনি বর্ণকে সামনে পিছাই দিবেন এবং বরফ তিনি অসমস্যা নেই লড়াই খাইনে নেই এইরকম যে একটা মানসিকতা রাজ্য নিয়ে লগে লগে চিনি এলাকা বা তৈরি মানে চুমাব অংশগ্রহণ আছেন তিনি ও দাবি সমাপতি ও যারা আন্দোলন গুবন ফাতার হাসের ও স্মার্ট সিটি স্নামনা নিবাগো তীব্রা হাসের আগরতর আগলিন স্মার্ট সিটি স্নামনা নিবাগাই থাঙ্গে তো হুনে সাপা সাতং তীব্রানি এমপি প্রতিমা ভূমি গুবন ফাতার হাসের ও স্মার্ট সিটি স্নাম জাক মাহে তীব্রা হাসের আগরতর আগলিন স্মার্ট সিটি স্নামনা নিবাগাই থাঙ্গে তো হুনে সাগা সালতং তীব্রানি এমপি প্রতিমা ভূমি তাংসার প্রতিমা ভূমিতে পুর নিগম কমিশনার শৈলী যাদব জিবি ইন্দ্রনগর আইটিআই জগৎপুর আমচাই থাঙ্গে সাগা এমপি নি ফানি রাংবাই যে সামং খাই জাকনাই
রক্তঙ্গ অমহায় সামংখলায় জানাই থাই রক্ত বেড়ে নাইকে এমপ্লি প্রতিমা ভূমি জিবি ত্রুমা সেন্টার বুসকাঙ্গ সা খামিয়ানি রোগী ফাইনে রক্ত বরক নব খংসানক টাঙ্গই রিজাকনাই অর টংনানি বাগই জগৎপুর আমটিনি বেকার শিকলা শিকি রক্ত নব যে বরক বানিয়া খাইনি বাগে ওয়ানচুকা ব্রং আপনি লগি বরক নব ট্রেন রক্তাই দিনানি হিনে তিনি কক্তন বুসকাঙ্গ সাকা স্মার্ট সিটি খাইনি বাকে থাকা হেঙ্কে সিকাং যে থাই সামু খাই যে অ থাই সিকাং সামু খাইনি বাকে তাপন হাস্তে হাপং অ সামু রকম ডাক্তার ডাক্তার খাইনি বাকে চাইটাবো দো হই সাকা পুরা টচ স্ক্রিন সারে সিস্টেমের মাধ্যমে আগরতলা শহরে অনেক কিছু করা যায় এবং আমি আজকে অত্যন্ত গর্বের সঙ্গে বলছি যেটা আসামও হয়নি গুয়াহাটিতে হয়নি আমাদের রাজ্যের গত এক বছরের এটা আমার স্মার্ট সিটিতে আমাদের সরকার আমাদের স্মার্ট সিটি অথরিটি সেটা ডেভেলপ করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং নগর উন্নয়নের যে মন্ত্রী রয়েছেন বিশেষ করে মুখ্যমন্ত্রী ওনাকে আমি ধন্যবাদ জানাই এত সুন্দর সিস্টেম হয়তো আমার স্টেটের মানুষও জানেন না এত সুন্দর সিস্টেম ডেভেলপ আমাদের আগরতলা রয়েছে তাছাড়া আজকে প্রথমে তাছাড়া আজকে প্রথমে আমরা জিবি বাজারে যাই জিবি বাজারে আপনারা দেখবেন আগে যেটা একটা অফিস ছিল রাজনৈতিক দলের একটা কোঅপারেটিভের অফিস রয়েছে জিবির গেটের একটু আগে রাস্তার জিবি যাওয়ার সময় রাস্তার বাম পাশে অনেক জল আসে সেটার মধ্যে বিভিন্ন জায়গা থেকে সিপেস হয়ে অনেক জায়গা থেকে জল আসে এবং অনেকের ধারণা সেটা মর্গ থেকেও কিছু জল এই জায়গাতে আসে তো সেই ড্রেনেজ সিস্টেমটা ভালো করে যাতে করা যায় সেই ব্যবস্থার জন্য গেলাম আর তাছাড়া জিবির ট্রমা সেন্টারের পাশে যে জায়গাটা রয়েছে একটা আইআরপি সেটা সেগুলিকে তুলে যে জায়গাটা রয়েছে সেটার মধ্যে একটা শেল্টার যারা পেশেন্ট আসেন ভর্তি হন তাদের ফ্যাশন পার্টি যাতে ভালো জায়গাতে থাকতে পারে তাদের জন্য একটা শেল্টার হাউস একটা গাড়ি মোটরসাইকেল রাখার একটা ব্যবস্থা করা কীভাবে এবং কিছু দোকানপাটও দেওয়া যাবে সেই ব্যবস্থা তার সবচেয়ে শেল্টার হাউস এবং যারা সিকিউরিটি রয়েছেন জীবিতে তাদের থাকার বসার একটু ব্যবস্থা করা সেই ব্যবস্থার জন্য জীবিতে গেলাম তাছাড়া জগৎপুর অভয়নগর এরিয়াতে একটা জায়গা রয়েছে জিবি রোডে সে জায়গায় সরকারি অনেকটা জায়গা রয়েছে অনেকে এগুলো ব্যাগ দখল হয়ে গেছে সেই জায়গায় 10টা মার্কেট স্টল হবে তো সেটার মধ্যে একটু এমপি ফান্ডের টাকাও আমরা দেব এই এক দু মাসের মধ্যে কাজটা শুরু হবে 10টা বেকার ছেলে মেয়ে তাদের ব্যবসা বাণিজ্য করতে পারবেন তাছাড়া জগৎপুর কালীবাড়ি এরিয়াতে ড্রেন এবং কালভার্ট চেয়েছেন তো সেই ড্রেন এবং কালভার্টটা করলে যে বর্ষায় কাটাখালের মধ্যে গিয়ে জলটা পড়ে সেটা কুমারটিলার থেকে যে ড্রেনটা এসেছে সেটা থেকে অনেক মানুষে এদিকে বর্ষাতে অসুবিধা হয় তো এটা পাবলিক ডিমান্ডে আমি ওই জায়গাতে গেলাম সেটা চলছে এবং ওই পাশাপাশি একটা রাস্তা রয়েছে কাঁচা রাস্তা হয়নি সেটা ব্রিকসোলিং হবে ভালো আজকে দেখেছেন ওনারা তাছাড়া কমলাকান্ত পাড়া ইন্দ্রনগর একটা রাস্তা সেটাতে সিসি রুট করে দেবে একটু 300-350 মিটারের মতো রয়েছে তাছাড়া অভয়নগর ভেটেরিনারি হসপিটালের পাশে একটা জায়গা রয়েছে যেটা কাটাখালের মধ্যে ড্রেনটা কিন্তু কিছু পাবলিকও সেটাকে বন্ধ করে রেখেছেন বুঝে গেছে অনেকটা জায়গাতে ড্রেনটা ভালো একটা ড্রেন ছিল তো সেটা যাতে আরও ভালোভাবে পরিষ্কার করে দেওয়া হয় দেওয়া যায় ভেটেরিনারির নিচে যে পরিবারগুলো রয়েছে হসপিটালের নিচে সেই জায়গাতে জল বর্ষাতে জল
চার পাঁচ ফুট হয়ে যায়, কারণ এটাতে কালভার্টটা একটা নিচু, আর যে ড্রেনেজ সিস্টেম রয়েছে সেই ড্রেনেজ সিস্টেমটা সাধারণ নাগরিক যারা রয়েছেন তারাই অনেকটা নিজেদের বিল্ডিং করার সময়, ঘর করার সময় সেই জায়গাতে বালি সিমেন্ট এসব রাখতে রাখতে সেটাকে বুঝে দিয়েছেন। তো সেটা আগামীকাল থেকে সেটাকে আপনার পরিষ্কার করার জন্য এএমসি লোক লাগাবেন। আরও একটা রাস্তা রয়েছে ইন্দ্রনগরে, সেটার কাজ ধরা হয়েছে, এটা 650 মিটার একটা রাস্তা। রাস্তাটা অনেক আগে সেটা কার্পেটিং ছিল, এখন খুব অসুবিধা হয় একটু ঢালু, তো সেই জায়গাতেও কাজ চলছে। ওভারঅল প্রায় 7টা জায়গাতে, আজকে আইটি ভবনকে বাদ দিলে 6টা জায়গাতে গেলাম, সব জায়গাতে এএমসির অফিসাররাও ছিলেন, সবাই সেগুলি দেখছেন। আর সব বিষয়গুলিকে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে আরও ভালোভাবে ওনার নজরে আনবো, এবং আরও কীভাবে সেগুলি ভালোভাবে করা যায় সেভাবে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করব। যেরকম ইন্সুরেন্স খালিনে বাগে বলা যায় বড় থাকলে সামনে থানে থাকলে সব বস্তুকে কামবিধি মান এবার জোড়া করে হাবার নগর থাংলা চুকলাই পালে থানের বাকি মরমের বাকি বলে না কাহাম কমতমাতে কাহাম শব্দ নিনি আরে সাপা নগারি মন নগতন্ত্রতে হাবার নগতন্ত্রতে এবার যে প্রপানা শ্রাবসা জোড়া করে ওই ইন্সুরেন্স ক্লাইম মানায় এই নিউ ইন্ডিয়া ইন্সুরেন্স কোম্পানি লিমিটেড এ গভ অফ ইন্ডিয়া আন্ডারটেকিং নি লাভাদৈ আবো কাইসা হাবা মাই বসি বিনাজ ইন্সুরেন্স কোম্পানি অরঞ্জিত মালকু এবার কার মোটরসাইকেল সাপদুক এবার হেলথ পার্সোনাল অ্যাক্সিডেন্ট ফায়ার অ্যাক্সিডেন্ট তোমার হ ইন্সুরেন্স ক্লাইম মানায় হানি বাগে নরক দাবি দতর গ্রন্দি ও মিকুমাও A New India Insurance Company Limited, a Gov of Undertaking, Noyantara Dev Burma, Agent Code AG00114965, Shubari Bagar, Krishna Nagar, Agartala, West Tripura, PIN 799001, Kokdok number 85751030002, /82580375592, email number মোটরসাইকেল আগ্রহ ইন্সুরেন্স খাই নারী।